এটি পঞ্চগড় রেলওয়ে স্টেশন, অত্যন্ত সুন্দর রেলওয়ে স্টেশন। বাংলাদেশের একেবারে উত্তরে এই রেল স্টেশনটি। এখান থেকে একটু পরেই ঢাকার উদ্দেশ্যে ট্রেন ছেড়ে যাবে। এই স্টেশনটির নাম হচ্ছে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন পঞ্চগড় লেখা আছে। ওই যে কোনায় দেখা যাচ্ছে না ভালো মতন, হ্যাঁ এখন কিছুটা দেখা যাচ্ছে স্টেশনে। এবং এখান থেকে এখন বেশ কিছু ট্রেন ঢাকা রাজশাহী উদ্দেশ্যে যাতায়াত করছে। আমি আজকে এখান থেকে ঢাকা যাব প্রায় 593 কিলোমিটার। দুপুর 12:28 ট্রেনটি ছাড়বে। সম্ভবত ঢাকাতে রাত 9টা সাড়ে 9টার দিকে পৌঁছানোর কথা রয়েছে। খুবই সুন্দর একটি রেলওয়ে স্টেশন আমাদের দেশের, এবং উত্তরবঙ্গে বেশ সুন্দর লাগছে স্টেশনটা, যত পরিষ্কার পরিচ্ছন্ন। বাংলাদেশে খুব কম স্টেশনই এরকম আমরা দেখতে পাই। খুবই সুন্দর, দেখুন একটু যে কত পরিষ্কার, নিচে কোনো ময়লা নেই, কোনো ময়লা দেখা যাচ্ছে না। খুবই সুন্দর পরিষ্কারের মধ্যে রয়েছে এটা। খুবই ভালো লাগছে স্টেশনটা। আমরা আরো কিছু ভিডিও করব ঢাকা পর্যন্ত যাওয়ার সময়, যেন আপনাদের একটু ধারণা দিতে পারি পঞ্চগড় থেকে ঢাকা পর্যন্ত যেতে হলে কি কি বিষয় প্রয়োজন হতে পারে সেই বিষয়টা। পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি পঞ্চগড় স্টেশনে প্রস্তুতি নেবার জন্য আসছে। এখানেই তারা দাঁড়াবে। খুবই সুন্দর ট্রেনটি, দেখতে পাচ্ছেন একই সাথে 3টা ট্রেনের নাম। খবর গিয়ে আমি এখানে উঠবো যেহেতু, সেজন্য এখান থেকে ট্রেন অনেক দূর। দেখি আমরা স্টেশন কিভাবে যেতে পারি। আমরা ঘুরতে লাগি। বাইক সাইডটা খুব সুন্দর স্টেশন। খ28 খুবই সুন্দর ডেকোরেশন, বাথরুম খুব সুন্দর। আমাদের খুঁজছি সিট, সম্ভবত 28 নম্বর। আমরা 16 একটু এগিয়ে চলে গিয়েছি, ফিরে আসি। হ্যাঁ 28 নম্বর দেখা যাচ্ছে এখানে, 28 নম্বর। আহ 29, 30, 31, 32, কিন্তু 28 কোথায়? 25, 26, 27, 28টা কর্নার। ওকে, নো প্রবলেম। 28 কর্নার, খুবই সুন্দর ব্যবস্থা। উপরে বাংকার, নিচে বাংকার। কর্নারটা আমরা এখানে 4 জন বসবো। পরে আমরা আবার আসবো।
চলছে পঞ্চগড় এক্সপ্রেস, দ্রুতগতির যান। ফাইনালি রাত 10:50 বিমানবন্দর স্টেশনে আমরা পৌঁছলাম। পঞ্চগড় এক্সপ্রেস, অনেক ভিড়।